হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এই যে এই গাছটা দেখতে পারতেছো, এই গাছটা কি তোমরা কেউ চিনো? আচ্ছা, আমি বলে দিচ্ছি। এটা হলো একটা রিও প্লান্ট, আবার অনেকেই পার্পল হার্ট বলে নামে চিনে। বাট এটার অ্যাকচুয়াল নাম হলো রিও প্লান্ট। অনেকে পার্পল হার্ট বলে ভুল করে। পার্পল হার্ট আর রিও প্লান্টের সেম ফুল, ছোট ছোট, একদম ছোট ছোট পার্পল কালারের ফুল হয়, কিন্তু এটাকে রিও প্লান্ট বলা হয় কেন আমি বুঝি না। বাট এটাকে পার্পল হার্ট বললেও মন্দ হতো না। এই যে নিচ দিয়ে পার্পল কালার, আর পার্পল হার্ট কিন্তু পুরো পাতায় পার্পল। যাক, ব্যাপার না। আজকে এইটুকু, পরে কোনো ভিডিওতে আবার আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।